কারণটা কি জানো? কারণটা হইতেছে এই যে আমি সারা রাত বসে আছি খেলা দেখার জন্য, যে কখন খেলা শুরু হবে, আমি খেলা দেখব। তো বসে গেলাম খেলা দেখতে দেখতে দেখতে, গোল হয় না। লাস্টে ব্রাজিল একটা গোল দিয়ে দিল, আমি তো চিল্লায় উঠছি গোল বলে। আমি তো অনেক খুশিতে, মানে কি আর বলবো। পরে বলতেছি যে দাও আমাকে খাবার দাও, ব্রাজিল গোল দিয়ে দিছে, আর কোনো টেনশন নাই, আমি একটু এই ফাঁকে ব্রেকফাস্টটা করে নেই। পরে তো আমি ব্রেকফাস্ট করতেছি খুশিতে। আমার তো অনেক খুশি লাগতেছে, গোল দিছে।